মণি স্পর্শে অর্জুনাদির জীবন প্রাপ্ত ও তাম্রধ্বজের সঙ্গে যুদ্ধ। শ্রী জন্মেজয় বলে, শুনো তপোধন, কি প্রকারে পাইলেন অর্জুন জীবন, সে সকল কথা এবে কহ মহাশয়, তোমার প্রসাদে শুনি খুন্দুক সংশয়। বলেন বৈশম্পায়ন, শুনো নরপতি, কহি যে তোমারে আমি সে সব ভারতী। নিজ পরিচয় দিল শ্রী বভ্রুবাহন, করিলেন আশিস তাহারে নারায়ণ। গোবিন্দ বলেন, মুন্ড হরিল যে জন, তাহার মস্তক খসি পড়ুক এখন। অর্জুনের মুন্ড আশিস কণ্ঠেতে লাগুক, ইহা কহিলেন কৃষ্ণ হয়ে সকৌতুক। তবে সে দুজনার মস্তক খসিল, বভ্রুবাহ রাজা তাহার নয়নে দেখিল। বৃষকেতু অর্জুনের মস্তক লইয়া, অনন্ত আপনি আসে সানন্দ হইয়া। দোহাকার স্কন্ধে মুন্ড করিল যোজন, অমৃত আপনি ছড়াইলা নারায়ণ। প্রাণ দান পায় সবে মনির পরশে, রাখিলেন কৃষ্ণচন্দ্র আপনার পাশে। হস্তি ঘোড়া আদি যত ছিল মৃত লোক, মনি হইতে প্রাণ পায় দূর হইল শোক। উঠিয়া বসিল যত নৃপতি কুমার, মহাশব্দে সৈন্য সব বলে মার মার। যদুমণি মণি দেন অনন্তের স্থানে, মণি লয়ে গেল নাগ আপন ভবনে। গোবিন্দ বলেন, শুনো অর্জুন তনয়, ক্ষত্র ধর্ম আচরিলা নাহি ধর্ম ভয়। অপরাধ বলি তুমি না ভাবিহ মনে, ক্ষত্রিয় প্রধান কর্ম সম্মুখ সংগ্রামে। অর্জুনের বুঝাইয়া কহিলেন হরি, বভ্রু বাহনের দোষ আলিঙ্গন করি। কৃষ্ণ বাক্যে ধনঞ্জয় সম্প্রীতি পাইয়া, বভ্রু বাহে তুষিলেন আলিঙ্গন দিয়া। আমার নন্দন তুমি বড় বলবান, ত্রিভুবনে বীর নাহি তোমার সমান। সম্প্রীতি পাইয়া সবে দিল আলিঙ্গন, সবে বলে যোদ্ধা বড় শ্রী বভ্রুবাহন। প্রণমিয়া বভ্রুবাহ কহে জোর হাতে, এক দৃষ্টে নিরীক্ষয়ে পাণ্ডবের নাথে। অনুসাল্য দৈত্য সঙ্গে কইল আলিঙ্গন, সবে বলে ধন্য ধন্য অর্জুন নন্দন। চিত্রাঙ্গদা উলুপি গেলেন অন্তপুরে, কৃষ্ণ হেথা কহিলেন বভ্রুবাহনেরে। তুরঙ্গ রাখিতে যাহ অর্জুন সংহতি, সৈন্যগণ সঙ্গে লহ ঘোড়া আর হাতি। বভ্রুবাহ রাজা তবে হরষিত চিতে, তুরঙ্গ রাখিতে গেল অর্জুনের সাথে। লক্ষ ধেনু সেখানে ব্রাহ্মণে দিল দান, তুরঙ্গ লইয়া বীর করিল প্রয়াণ। এই বিবরণ রাজা কহিনু তোমারে, আর কি বলিব রাজা বলহ আমারে। শ্রী জন্মেজয় বলে, শুনো তপোধন, অশ্ব লয়ে কোথা গেল পাণ্ডুর নন্দন। বলেন বৈশম্পায়ন, শুনো জন্মেজয়, রত্নাবতীপুরে গেল পাণ্ডবের হয়। রত্নাবতীপুরে রাজা ময়ূরধ্বজ নাম, বড়ই ধার্মিক রাজা সর্বগুণধাম। সংগ্রামে নাহি কো কেহ তাহার সমান, তার নামে বীরগণ হয় কম্পমান। অশ্বমেধ যজ্ঞ করিলেন নরপতি, অশ্ব রক্ষা করে তাম্রধ্বজ মহামতি। অশ্ব লয়ে আছে সেই নর্মদার তীরে, দৈবে অর্জুনের অশ্ব গেল সেই পুরে। অশ্ব দেখি তাম্রধ্বজ আনন্দিত মন, অশ্বকে ধরিল বীর করিয়া যতন। লিখন পড়িয়া তার হইল অহংকার, পাণ্ডব সমান বীর কেহ নাহি আর। বীর বেশ অহংকারে কাপে কলে বরে, ডাক দিয়া বলিল যতে কো অনুচরে। বান্ধিয়া রাখো ঘোড়া করিয়া যতন, দেখি কি করিতে পারে পাণ্ডুর নন্দন। অহংকারে অশ্ব ভালে করেছে লিখন, ধরিতে আমার ঘোড়া পারে কোন জন। শীঘ্র লহ সেনাগণ ধনুর্বাণ হাতে, সকলে সুসজ্জ হও সংগ্রাম করিতে। রাজা দেশে অনুচর অশ্ব লয়ে গেল, তাম্রধ্বজ যুদ্ধ হেতু সুসজ্জ হইল। শিক্ষিধ্বজ সুত অশ্ব ধরিলেক বলে, কিরীটি শুনিয়া আজ্ঞা করেন সকলে। আগে হইল বৃষকেতু লয়ে ধনুর্বাণ,
তাম্রধ্বজ সহ তার বাজিল সংগ্রাম। হাঁক দিয়া বৃষকেতু বলে উচ্চস্বরে, কে ধরিল যজ্ঞ ঘোড়া মরিবার তরে? যুধিষ্ঠির সহায় আপনি নারায়ণ, পাণ্ডবে জিনিতে নারে এ তিন ভুবন। তাম্রধ্বজ বলে, কৃষ্ণ সবাকার পতি, বুঝিয়া কহ কেন কুৎসিত ভারতী? ভক্তের অধীন কৃষ্ণ ভজনেতে পাই, এ তিন ভুবনে তার শত্রু কেহ নাই। পাণ্ডবের কৃষ্ণ বলি করো অহংকার, শুনো বৃষকেতু জ্ঞান নাহিকো তোমার। দেখিব কেমনে আজি জিনিবে সংগ্রাম, অশ্ব নিয়া নিজ দেশে করহ প্রয়াণ। মম পিতা অশ্বমেধ যজ্ঞ আরম্ভিল, অশ্ব রাখিবার তরে মোরে পাঠাইল। ভালো হইল এই অশ্ব দৈবে দিল আনি, লইতে যজ্ঞের ঘোড়া না পারিবা তুমি। বৃষকেতু বলে, শুনো নৃপতি নন্দন, জিনিয়া আনিল সঙ্গে যত রাজগণ। যুবনাশ্য নীলধ্বজ হংসধ্বজ আদি, পরাভব পেয়ে সবে আইল সংহতি। বৃথা অহংকার করো মরিবে এখন, নহে অশ্ব কিরীটিরে করহ অর্পণ। বৃষকেতু বাক্যে বীর ক্রুদ্ধ হইল মনে, জড়িল 50 বাণ ধনুকের গুণে। কর্ণের নন্দন নিবারিতে না পারিল, তাম্রধ্বজ বাণে বীর জর্জর হইল। তবে তাম্রধ্বজ বীর 5 বাণ দিয়া, বৃষকেতু রথধ্বজ ফেলিল কাটিয়া। তুন গুণ কাটিলেন রথের সারথি, বিরথ হইল বৃষকেতু মহামতি। 10 বাণে তাম্রধ্বজ তাহাকে বিন্ধিল, কর্ণের নন্দন রণে মূর্ছিত হইল। তবে যুবনাশ্য রাজা সুবেগ সহিত, করে বহু যুদ্ধ তাম্রধ্বজের সহিত। পিতা পুত্রে মূর্ছিত হইল 2 জনে, তবে অনুসাল্য আসি প্রবেশিল রণে। তাম্রধ্বজ সহ কইল অনেক সংগ্রাম, ভূমিতে পড়িল দৈত্য হইয়া অজ্ঞান। তবে হংসধ্বজ আর সে বভ্রু বাহন, প্রাণপণে 2 জনে কইল মহারণ। মহাবীর তাম্রধ্বজ ভয় নাহি করে, জিনিতে নারিল কেহ তাম্রধ্বজ বীরে। প্রাণপণে যুঝে সবে অনেক প্রকার, অচেতন পড়ি গেল রথের উপর। কেহ ভূমি পড়ি গেল হয়ে অচেতন, তবে রণে প্রবেশিল কৃষ্ণের নন্দন। তাম্রধ্বজ শনে সেও অনেক জুঝিল, বাহুল্য কারণ তাহা লেখা নাহি গেল। তাম্রধ্বজ বাণে তার শেষ হইল তনু, অচেতন হয়ে রণে পড়ে ফুলধনু। আইল সাত্যকী ভীম করিতে সমর, ছাইল গগন তবে এরি নানা স্বর। মহাবীর তাম্রধ্বজ ভয় নাহি করে, কাটিল ভীমের গদা দিব্য 5 স্বরে। ধনুর্বাণ হাতে লয়ে বীর বৃকোদর, তাম্রধ্বজ সহ গেল অনেক সমর। সাত্যকী সাহস করি এড়ে নানা বাণ, নৃপতি তনয় তাহা করে খান খান। তবে তাম্রধ্বজ বীর 80 বাণ দিয়া, বিন্ধিলেক ভীমসেনে জর্জর করিয়া। সাত্যকী সহিত তবে বাঁধে মহারণ, তারে পরাজিল শিখি ধ্বজের নন্দন। এসব ঈশ্বর লীলা কেহ নাহি জানে, যতেক পাণ্ডব সৈন্য পরাজিল রণে। তাহা দেখি কিরীটির ক্রোধ হইল মনে, গান্ডীব লইয়া বীর প্রবেশেন রণে। কিরীটি দেখিয়া তবে তাম্রধ্বজ বীর, তীক্ষ্ণ বাণ দিয়া তার বিন্ধিল শরীর। কিরীটি যতেক বাণ জুড়েন ধনুকে, তাম্রধ্বজ নিবারিল বাণ দিয়া তাকে। নিবারিতে না পারিয়া তাম্রধ্বজ স্বরে, পার্থের জর্জর অঙ্গ রক্ত বহে ধারে। মহাকোপে উপজিল পাণ্ডুর নন্দনে, ভয় পেয়ে জিজ্ঞাসেন তবে নারায়ণে, ও হে কৃষ্ণচন্দ্র, আমি না পারি বুঝিতে, সংগ্রামে সমর্থ নাহি তাম্রধ্বজ সাথে। ভীষ্ম দ্রোণ কর্ণবীরে পরাজিনু আমি, নিবাত কবচে বিনাশিনু চক্রপাণি। খাণ্ডব দহিনু আমি তুষিনু অনলে, কালকেতু নিপাত করিনু বাহু বলে। সংগ্রাম করিয়া আমি তুষিনু শঙ্করে, জিনিনু কৌরব গণে বিরাট নগরে।
চিত্ররথ গন্ধর্বের কইল অপমান, আপনি জানো গো তুমি আমার সংগ্রাম। সুরথ সুধন্যা আমি নিপাতিনু রণে, জুঝিতে না পারি আমি তাম্রধ্বজ শনে। বীর নাহি দেখি তাম্রধ্বজের সমান, শুনো কৃষ্ণ পাইলাম বড় অপমান। গোবিন্দ বলেন, সখা ত্যাজহ সমর, মহাবলবান শিখিত ধ্বজের কোমর। যিনিতে নাড়িবে তুমি তাম্রধ্বজ বীরে, বৈষ্ণব উহার পিতা বিদিত সংসারে। গোবিন্দ বলেন, সখা করো অবধান, তুমি কিংবা আমি হারি একই সমান। তোমাতে আমাতে সখা কিছু ভেদ নাই, ভক্তের মর্যাদা আমি রাখিবারে চাই। রাজার সাহস আজই দেখাবো তোমারে, চলো দুইজন যাই পুরীর ভিতরে। শিখিধ্বজ সমদাতা নাহি ত্রিভুবনে, সংগ্রাম ত্যাজহ তুমি আমার বচনে। দ্বিজ বেশ ধরিয়া রাজার ঠাই যাব, নৃপতি সাহস আমি তোমারে দেখাবো। পাইবে যজ্ঞের ঘোড়া ভয় নাহি মনে, সংগ্রাম ত্যাজিয়া তুমি এসো মোর শনে। এত শুনি ধনঞ্জয় কৃষ্ণের উত্তর, ঈষৎ হাসিয়া বীর ত্যাজেন সমর। পাণ্ডবের কৃষ্ণ বলি জানে সর্বজন, তব পদে ভক্তি মোর নাহি নারায়ণ। দর্প হারি তব নাম বিদিত সংসারে, সাক্ষাৎ সে দর্প তুমি দেখাও আমারে। এত শুনি কৃষ্ণচন্দ্র হাস্য মুখে কন, তোমা বিনা সখা মম আছে কোন জন। রণ যিনি তাম্রধ্বজ ছাড়ে সিংহনাদ, চলিল বাপের পাশে লইতে প্রসাদ। অশ্বমেধ পুণ্য কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।